আসসালামু আলাইকুম। আজকে খাবার দিতে এসে দেখি যে আমার কবুতরের সাথে একটা ঘুঘু পাখি আসছে। যাক, পাখিটা খুবই সুন্দর, সবসময় আসে। যখনই খাবার দিই প্রায় সময় সন্ধ্যাবেলায় দেখি যে খাবার দিতে আসলে ঘুঘু পাখিটা চলে আসে। খুব সুন্দর, যখনই আসে একটাই আসে। কারো পোষা নাকি জঙ্গলি ঠিক বলতে পারতেছি না, বাট একটা আসে খুব সুন্দর। বাট আমার কবুতরগুলো দেখলেও মনে হয় এটা পায়রি ঘুঘু হবে। আমার কবুতরটা এটার সাথে জোড়া নিতে চাচ্ছিল, আমার রেসার পিজন নটটা। থাক বাবা, আসছে যখন কিছু খাই নেয়, কিছু খেয়ে নেয়, কম খাচ্ছে। এটা হচ্ছে আমার মিলি রেসারের বাচ্চা। আমার মিলি রেসার এবারও দুইটা বাচ্চা ফুটে নাই। ফার্স্ট টাইম যেহেতু নতুন মিলি রেসার আনছি, বাচ্চা ডিম দিছিল দুইটা, বাট একটাই ফুটছে বাচ্চা। ওই আমার মিলি রেসারের বাবা, এটা হচ্ছে বাচ্চা, জোড়াটা আছে। আজকে আমাদের মূল আকর্ষণ হচ্ছে ঘুঘু পাখিটা খাবার খাচ্ছে। সাথে আছে আমার মিলি কবুতর। ওটা হচ্ছে বাবা মিলি, এটা হচ্ছে বাচ্চা। এদিকে আমার কবুতর আটগুলো আছে, আমার সবজি গাছগুলো আমার পাশে চলে আসে। আমার খুব পোষা ট্যাম্প করানো কবুতরগুলো আসে আমার হাতের উপরে বসে থাকে। এই যে চলে আসতেছে, দেখতে সাথে সাথে চলে আসবে। ওই যে আমার সবজি রেসারটা ওর সাথে জোড়া নিতে যাচ্ছে ঘুঘু পাখিটার সাথে। এবার ভাবতেছে একটা কাজ করবো, একটা রেসার কবুতরের সাথে একটা ঘুঘু পাখির জোড়া দিয়ে দিব, ধরে ওটাকে ধরে ওর সাথে জোড়া দিয়ে দিব। আমার অনেকগুলো সবজি রেসার, ম্যাক্সিমাম এখন তিনটা নেওয়ার পড়ে গেছে। তিনটার জন্য তিনটা পায়রি রাখবে, আবার নতুন করে পায়রি আনতে হবে। কবুতরগুলো এত যে পোষ মানা যে হাতে চলে আসে, সবগুলো আমার আশেপাশে ঘুরে ঘুরবে। এখন ভিডিও করতেছি, আমার পাশেই সবগুলো বসে আছে এসে। আর ওর তো কাজ হচ্ছে যে ঘুঘু পাখিটাকে ফটানো, চেষ্টা করতেছে, বাট জোর নিতে পারতেছে না। আমার এই সবজি রেসারটা, এটা হচ্ছে আমার মূল রেসারের বাচ্চা, খুব ভালো ডাকে। ওর জন্য খুব শীঘ্রই একটা পায়রি আনতে হবে। ভাবতেছি এবার ওর জন্য একটা রেড চেকার আনবো, যাতে ও যেহেতু সবজি রেসার, একটু একটা ডিফারেন্ট একটা কালার ওর সাথে জোড়া দিব। আমার তিনটাই নর, সবগুলাই রানিং হয়ে গেছে। তিনটার জন্য তিনটা পায়রি লাগবে। তো ভাবতেছি তিনটা ডিফারেন্ট রেসার কবুতরের সাথে জোড়া দিব। একটা মিলি দিব, একটা হচ্ছে রেড চেকার, একটা হচ্ছে একটা মাক্সি হোমা দিলেই চলবে, ভালো হবে। এটা হচ্ছে আমার সিঙ্গেল নর, এটা আমার কবুতরের বাচ্চা। এখন ভালোই ডাকে, বড় হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো ডাকে এবং প্রচুর উড়ে। আমি তো চট্টগ্রামে থাকি, আমি নর্মালি কক্সবাজার থেকে ছাড়ছি। আলহামদুলিল্লাহ সে আমাদের চট্টগ্রামের আগ্রাবাদে চলে আসছে। চট্টগ্রাম আগ্রাবাদ থেকে কক্সবাজার অনেক দূরে। কক্সবাজারে বেড়াইতে গেছিলাম, আমার 5-6টা কবুতর নিয়ে গেছিলাম, 3 জোড়া কবুতরই আমার কক্সবাজারতে আলহামদুলিল্লাহ চলে আসছে। কারো যদি প্রয়োজন হয় আপনি কমেন্ট বক্সে নক দিবেন, আমি 2-1 জোড়া সেল করব। এবং আপনার পালিও কূপ এগুলো তো যেখানে নিয়ে যাবেন চলে আসবে আমার কাছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যেখানে যাক। তবে পাক কাটি পারলে আলহামদুলিল্লাহ আসতে পারবে না। যেগুলো বাচ্চা হবে সেগুলো আপনারা ছেড়ে উড়াইতে পারবেন, প্লাস বাজি লাগাইতে পারবেন। আর আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো ডাকে, ডাকটা একদম ক্লিয়ার, একদম খ্যাপা কবুতর, লম্বা, বিগ সাইজ। এখন যেহেতু সিঙ্গেল, এখন জোড়া নিতে চাচ্ছে, এখন ওকে জোড়া দেওয়ার মতো পায়রি এখন আমার অ্যাভেলেবেল নাই।